তারপরে ড্র করার চেষ্টা করবা, তাহলে হবে। তাছাড়া যদি সরাসরি এই ডটেড লাইন ছাড়া যদি ড্র করতে যাও তাহলে ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তাহলে আশা করি তোমরা আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে ড্র করার চেষ্টা করবে। এখন আমরা দেখব ল্যাচ সার্কিট কি। খেয়াল করো, ল্যাচ সার্কিট হচ্ছে এমন এক ধরনের কম্বিনেশনাল সার্কিট বা এমন এক ধরনের সিকোয়েন্সিয়াল সার্কিট যেটার আউটপুট হবে একটার বিপরীত। এই ধরনের সার্কিটকে আমরা বলবো হচ্ছে ল্যাচ সার্কিট। আমি আবারও বলতেছি, ল্যাচ সার্কিট হচ্ছে এমন এক ধরনের লজিক সার্কিট বা এমন এক ধরনের সিকোয়েন্সিয়াল সার্কিট যেখানে যেটার আউটপুট, দুটো যদি আউটপুট থাকে তাহলে একটা আউটপুট হবে আরেকটার বিপরীত। অর্থাৎ একটা যদি হয় 1 আরেকটা হবে 0, একটা ভ্যালু যদি মান যদি 0 থাকে তাহলে আরেকটা ভ্যালু হবে 1, এইরকম। তাহলে আমরা একটা ল্যাচ সার্কিট ডিজাইন দেখি, একটা ল্যাচ সার্কিট কেমন দেখায় সেটা আমরা দেখি। তবে আমরা এখানে ল্যাচ সার্কিট দুইভাবে তৈরি করতে পারি, দুই ধরনের গেট দিয়ে তৈরি করতে পারি। এটা হচ্ছে নর গেট দিয়ে তৈরি করতে পারি, যেটাকে বলা হয় হচ্ছে নর ল্যাচ। আরেকটা হচ্ছে ন্যান্ড গেট দিয়ে যদি আমরা তৈরি করি তাহলে সেটাকে আমরা বলবো ন্যান্ড ল্যাচ। তাহলে আমরা এই ন্যান্ড ল্যাচ ডিজাইন করব, ন্যান্ড ল্যাচটা ডিজাইন করে এটার কার্যপ্রণালীটা আমরা দেখার চেষ্টা করব। তাহলে দেখো সবাই, এটা হচ্ছে দুটো ইনপুট। সাপোজ যদি আমি দুটো ইনপুটের নাম আমি যদি দেই এ বি, তাহলে এখানে আউটপুট হবে কিউ, কিউ বার। দেখো খেয়াল করো, এখানে একটা ন্যান্ড গেটের একটা ইনপুট আরেকটা ইনপুট কিন্তু আরেকটা ন্যান্ড গেটের আউটপুটের সাথে সংযুক্ত। দেখো একটা ইনপুট এখানে সংযুক্ত করা আছে, আরেকটা ইনপুট আরেকটা ন্যান্ড গেটের আউটপুটের সাথে সংযুক্ত করা আছে। তার মানে এটা হচ্ছে একটা ল্যাচ সার্কিট। যেহেতু এটা ন্যান্ড গেট দিয়ে ডিজাইন করা, তাহলে এটা হবে কি ন্যান্ড ল্যাচ। যেটা বলতেছিলাম, ন্যান্ড ল্যাচের অবশ্যই মাস্ট বি এর আউটপুট, আউটপুট কি হবে রিভার্স হবে। অর্থাৎ এখানে যদি 1 উৎপন্ন হয় তাহলে এই জায়গায় হবে 0, এখানে যদি 0 উৎপন্ন হয় তাহলে এখানে হবে 1। তাহলে আমরা একটা ল্যাচ সার্কিটের ট্রুথ টেবিল আমরা দেখি। এ বি কিউ কিউ বার। তাহলে দুইটা ইনপুটের জন্য আমরা আউটপুটটা দেখি 0 0 1 1 0 1 0 1। তাহলে এখন আমরা দেখব, দেখো প্রথম অবস্থায় কি বলতেছে যে প্রথম হচ্ছে ইনপুট হচ্ছে 0, এতেও আমরা 0 দিব, বিতেও 0 দিব। সো একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটার আগে আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ন্যান্ড গেটের ট্রুথ টেবিলটা কেমন সেটা আমরা একটু জানার চেষ্টা করি। ন্যান্ড গেটের ট্রুথ টেবিল, ন্যান্ড গেটের ট্রুথ টেবিল এ এবং বি যদি দুটো ইনপুট হয় তাহলে এর আউটপুট হবে কি আমরা জানি এ বি আর।
তাহলে 0 0 1 1 0 1 0 1। তাহলে এখানে আমরা জানি, দেখো যখন 0 0 যদি হয় তাহলে গুণ করলে 0 আসে, কিন্তু এর উপরে যেহেতু ভার আছে তাহলে আসবে 1। তাহলে 0 থাকলে সেটা 1 হয়ে যাবে, মাস বি 1 হয়ে যাবে। যদি 1 1 থাকে তাহলে সেটা 0 হবে। যেটা আমরা জানি যে এন্ড গেটের বিপরীত, এন্ড গেটটা হচ্ছে কি এন্ড গেটের বিপরীত, এন্ড গেটের যে আউটপুটটা পাবো আমরা সেটা রিভার্স। তাহলে এখন আমরা এখানে আসি, আমাদের এই ল্যাচ সার্কিটে আসি। যদি আমরা এতে যদি আমরা 0 দেই, এতে যদি 0 আসে তাহলে এখানে আমরা মাস বুঝতেছি যে এই জায়গাটা আসবে 1, কারণ 0 থাকলেই কিন্তু আউটপুট কি আসতেছে 1 আসতেছে ন্যান্ড গেটের বেলায়। তাহলে এই ক্ষেত্রে যদি আমি 0 দেই এই জায়গায় আসবে 1। তাহলে দুই পোর্শনে আসলো 1, কিন্তু এটা তো আমাদের ল্যাচ সার্কিটের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। ল্যাচ সার্কিট বলতেছিল যে অবশ্যই একটা যদি আমার 1 হয় আর একটা হবে 0, কিন্তু আনফরচুনেটলি যদি দুইটাতে 0 দেওয়া হয় তাহলে এরকম 1 1 চলে আসে। তাহলে এটাকে বলা হয় হচ্ছে, এটাকে এরকম স্টার চিহ্ন দিয়ে নেবা, এটাকে বলা হয় আনডিফাইন্ড আনডিফাইন্ড কন্ডিশন বা আনডিটারমাইন্ড কন্ডিশন। এই ধরনের কন্ডিশনটাকে বলবো আমরা আনডিটারমাইন্ড কন্ডিশন বা আনডিফাইন্ড কন্ডিশন। এখন খেয়াল করো, পরবর্তীতে আসো। এখন যদি আমি এখানে যদি 0 দেই, তাহলে 0 দিলাম, তাহলে এই জায়গায় আমি না দেখে বলতে পারবো যে আউটপুট আসবে 1, তাহলে কিউ এর মান আসবে 1। দেখো, আর আরেক জায়গায় এখানে যদি আমি 1 দেই তাহলে কি আসবে 1। যদি আমি দেই তাহলে এখানে এই 1টা যদি আউটপুটটা যদি আবার আমার এখানে যদি চলে আসে, এখানে যদি 1টা চলে আসে তাহলে এই 1 তাহলে 1 1 এ মিলে এখানে কি হবে 0 আসবে। খেয়াল করো, এটা কিন্তু ন্যান্ড গেটের আউটপুট। তাহলে 1 1 যদি থাকে তাহলে আসবে কি 0। তাহলে আমি দেখতেছি যদি 0 1 থাকে তাহলে আমি পাচ্ছি কিউ এর মান পাচ্ছি 1, কিউ ভারের মান পাচ্ছি 0। তাহলে একই কন্ডিশন, যদি 1 0 থাকে তাহলে এটা রিভার্স হবে, 0 1 হবে। এখন দেখো, যদি দুটাতে যদি আমি 1 1 দেই তাহলে কি ঘটনা ঘটে সেটা একবার দেখার চেষ্টা করি আমরা। সাপোজ ধরো এটাতে আমি 1 দিলাম, এটাতে আমি 1 দিলাম, দুটোতে 1, তাহলে এই 1টা যখন আমি দিলাম এইখানে লাস্ট প্রিভিয়াস ভ্যালুটা কত ছিল, আউটপুটটা কত ছিল, আউটপুট ছিল কিউ এর ভ্যালু ছিল 0। তাহলে যদি আমার এখানে 0 যদি চলে আসে তাহলে 0 1 0 1, দেখো 0 1 এর ন্যান্ড গেটের ট্রুথ টেবিলে কি আসে, আসে কত, আউটপুটে আসে 1, অর্থাৎ কিউ ভারে আসে 1। এখন এই 1টা যদি আবার এখানে চলে যায়, দেখো ভালো হবে, এই 1টা যদি আবার ইনপুটে চলে যায় তাহলে এই 1 মিলে 1 1 এ কি আসবে 0। তার মানে আমরা দেখতেছি যে যে কোনো ইনপুটের পরে যদি আমরা 1 1 দুটোকে যদি 1 1 করে দেই তাহলে আউটপুটের কোনো পরিবর্তন হচ্ছে না, আউটপুটের কোনো পরিবর্তন হয় না। তাহলে এই ধরনের কন্ডিশনকে আমরা বলে দিব নো চেঞ্জ। নো চেঞ্জ, এটা হচ্ছে একটা ন্যান্ড ল্যাচের ট্রুথ টেবিল। তোমরা দেখে নিবা, আমি পাশাপাশি ন্যান্ড গেটের ট্রুথ টেবিল এখানে বোঝার সুবিধার জন্য করে আমি এঁকে নিয়েছি, ড্র করে নিয়েছি। এটা হচ্ছে একটা ন্যান্ড ল্যাচের ট্রুথ টেবিল আমরা অলরেডি পেয়ে গিয়েছি। তাহলে এখন আসো পরবর্তী টপিকসে চলে আসো।